আপনারা কি জানেন চীনে ময়ূর পালন করে কিভাবে মানুষ লাখ লাখ টাকা আয় করছেন? চীনে ময়ূর পালন এখন লাভজনক একটি ব্যবসা হয়ে উঠেছে। সেখানকার স্থানীয় কৃষকরা বড় পরিমাণে ময়ূর পালন করেন এবং তাদের ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে বিক্রি করেন। এর প্রধান কারণ হলো ময়ূরের পালক। এই পালক দিয়ে বিভিন্ন সাজসজ্জার জিনিস, হস্তশিল্প এবং ঐতিহ্যবাহী পোশাক তৈরি হয়। এছাড়াও পর্যটন বাড়াতে পার্ক ও বিলাসবহুল রিসোর্টে ময়ূর ছেড়ে দেওয়া হয়। তাছাড়াও অনেক ধনী ব্যক্তি ময়ূরকে এক্সোটিক পাখি হিসেবে বাড়িতে পুষে রাখেন। এই চাহিদার কারণে ময়ূরের ডিম, বাচ্চা এবং পালকের ভালো দাম পাওয়া যায়। ফলে কৃষকরা সহজেই লাখ লাখ টাকা উপার্জন করতে পারেন। কম খরচে শুরু করা যায় বলে তরুণ উদ্যোক্তারাও এই ব্যবসার দিকে ঝুঁকছেন। চীনের অনেক প্রদেশেই এখন ময়ূর ফার্মিং জনপ্রিয় হয়ে উঠেছে।